কসম করে বলি নিজের জীবন শেষ করতে পারি নবীজির ইজ্জত আক্রমণ আসে চার দিতে পারি না এক জন নয় দুই জন নয় চার জন নয় সাত জন নয় 8000 নয় 8 লক্ষ নয় 8 কোটি নয় বাংলাদেশের 16 কোটি মুসলমান নবীজির ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে জীবন দিবে কয়জন তোমরা শেষ করবা কয়জন শেষ করবা নবীজির ইজ্জতের উপর আক্রমণ করে কথা বলবা জীব ছেড়ে ফেলা হবে জীব ছেড়ে ফেলা হবে জীব ছেড়ে ফেলা হবে নবীজির ইজ্জতের উপরে কোনো আক্রমণ আমরা সহ্য করব না কথা বলেন নবীজির ইজ্জতের উপর আক্রমণ আমরা সহ্য করব না আমাদের নবীজির শান নিয়ে কথা আমরা বলবো না এই মিম্বর কার নবীজি আরে বলেন মিম্বর কার নবীজি এই মিম্বরে যদি আওয়াজ ওঠে একমাত্র নবীজির আওয়াজ উঠবে ঠিক এই মিম্বরে যদি কথা হয় তো নবীজির কথা হবে ঠিক মিম্বর কার নবীজির মিম্বর প্রথম নবীজি বসেছেন নবীজির ইজ্জত নিয়ে টানা হেসরা করবা আর আমরা নবীজির মিম্বরে নবীজির দায়িত্ব নিয়ে বসে নবীজির সম্মান নিয়ে কথা বলবো না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعضي وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين هنا يا فولة بلبل كترنم بينهم هنا
هنا یہ پھول تو بلبل کا ترنم بھی نہ ہو چمن دہرے میں کلیوں کا تبسم بھی نہ ہو چمن دہرے میں کلیوں کا تبسم بھی نہ ہو یہ نہ ساقی ہو تو پھر میں بھی نہ ہو خم بھی نہ ہو یہ نہ ساقی ہو تو پھر میں بھی نہ ہو خم بھی نہ ہو بزم توحید بھی دنیا میں نہ ہو تم بھی نہ ہو بزم توحید بھی دنیا میں نہ ہو تم بھی نہ ہو خیمہ افلاک کا استادہ اسی نام سے ہے نبض ہستی تپشا مادہ اسی نام سے ہے نبض ہستی تپشا مادہ اسی نام سے ہے شنا میری کشم چھاڑا بلبلی در بلا بریتھا شنا میری کشم چھاڑا بلبلی در بلا بریتھا مکل رجی رہاشی بریتھا فل بگانر شبھا بریتھا مکل رجی رہاشی بریتھا فل بگانر شبھا بریتھا شنا میری ساقی چھاڑا پتر بریتھا شورا بریتھا شنا میری ساقی چھاڑا پتر بریتھا شورا بریتھا توحید شبھر شبھا بریتھا تما دیرو ہستی بریتھا توحید شبھر شبھا بریتھا تما دیرو ہستی بریتھا شینا میری کلانے آج آکاشا چھے شنن پرے شینا میری کلانے آج آکاشا چھے شنن پرے پھرر ناڑی شبھل آچھے پویتر شینا میر جورے پھرر ناڑی شبھل آچھے پویتر شینا میر جورے محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم الحمدللہ شبائی بلبو الحمدللہ اللہ رب العالمین رشش مہربانی جی اللہ تعالی امدر کے آخری نبی سید المرسلین امام الانبیاء سروار کائنات محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم امت حشب دنیا تے پٹیے چھن اللہ رب العالمین رشش مہربانی جی اللہ تعالی مدر کے محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم آنی تو دھرم ابلام بن کرے تار شکھانو پدتی تے اللہ بندگی قرار توفیق دیا چھن شکریہ آدائی کریں جرشور بلبو الحمدللہ شمانی تو مسلیان کرام اج کے امر آلو چنار بشوئے شان رسالت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم شان شمان عزت عبرو تار شمان نہیں اج کے امی آلو چنار کرو تار شمان نہیں آلو چنار کرو جار کرانے گرر گست کھائی تار شمان نیے کتھا بولبو جار کرونے امی شتو کے شتو بوجھے چھی حلال کے حلال چینے چھی حرام کے حرام چینے چھی لال کے لال شدہ کے شدہ چنتے شکھے چھی جار کستے گئی امی آج کے تار شان ایبان شوقت نیے آلو چھنا کرو امی آج کے تار مرجدہ نیے کتھا بولبو مسلمان آج کے امی تار مرجدہ نیے کتھا بولبو تار محبت اما دیر انتر کی پوری من تھکار پرویو جان ए विषय कथा बोलबो साम्प्रतिक घटे जावा घटनार आलोके आमाके कथा बोलते निषेध करा हुए छे आपनारा जानें आमादेर मस्जिदेर मेहराब आर मिम्बर थेके कथा बोलार आस्ते आस्ते लाइन गुलो बंध करे देवार सुदूर प्रसारी चक्रांत चलछे आमी आपनादेर निषिद्ध विषयटार उपर कथा बोलबो ना किन्तु आमी जार कारणे आमी होलाम আমার অস্তিত্ব যার কারণে দুনিয়াতে টিকে রইল আমি তার সম্মান নিয়ে কথা বলবো আপনার ভালো লাগলে লাগুক মন্দ লাগলে লাগুক কারো গায়ে লাগলে লাগুক কারো গায়ে না লাগলে না লাগুক নবীজির সম্মানের উপর আজকে কথা হবে ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কথা হবে ও মুসলমান আল্লাহর পরে নবীজির আসন اللہ پورے کارشن سکسادی رحمت اللہ علیہ بلین بعد از خدا بزرگ توی قصہ مختصر امار ار بولار جگتا نائی تمہار شان علو چنار جگتا نائی امار تمہار شان شمن برنونار جگتا امار نائی امی ایک بک کے ماتا نیچو کرے بولے دیلام اللہ پورے تمہیں شب
সবচেয়ে মহান তুমি সবচেয়ে সেরা আল্লাহর পরে তুমি সেরা তুমি মহান তুমি সর্ব সর্বসেরাদের সেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা আমাদের নবীজিকে মহব্বত করি কিনা করি আমরা আমাদের নবীজিকে মহব্বত করি করি চাপার জোরে না দিলের থেকে দিলের থেকে কথাগুলো দিল থেকে শুনবেন দিল থেকে জবাব দিবেন কারো চাপায় যদি কথা থাকে আপনার কথার উত্তর দিবেন না যাদের চাপায় কথা থাকবে তারা উত্তর দিবেন না যাদের দিলে কথা আছে তারা জবাব দিবেন নবীজিকে আমরা ভালোবাসি ঠিক আল্লাহ সবার দিলে নবীজির ভালোবাসা সৃষ্টি করে দাও আমিন সমস্ত নবীগণকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন সকল যুগে সকল নবীগণ সবচেয়ে সর্বসেরা সকল যুগে সকল নবীগণ সবচেয়ে সম্মানী মূসা আলাইহিস সালামের জামানায় মূসা আলাইহিস সালামের সম্মান সবচেয়ে বেশি ঈসা আলাইহিস সালামের জামানায় ঈসা আলাইহিস সালামের সম্মান সবচেয়ে বেশি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জামানায় ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান সবচেয়ে বেশি সারা দুনিয়ার সমস্ত আম্বিয়া কেরামের সম্মান তাদের জামানায় সবচেয়ে বেশি ছিল আল্লাহ তাআলা এক একজন নবীকে এক এক ভাবে সম্মানিত করেছেন বিভিন্ন মুজিজা দান করেছেন লক্ষ লক্ষ মানুষের সামনে আম্বিয়া কেরামকে আল্লাহ তাআলা সম্মানের সর্বোচ্চ পর্যায়ে আসীন করেছেন কিন্তু আমাদের নবীজিকে আল্লাহ তাআলা কি সম্মান দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করে সম্মানিত করেছেন মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেই দরিয়ার সমুদ্র পাড়ি দেওয়ার রাস্তা করে দিয়ে ফেরাউনের কবল থেকে রক্ষা করে মর্যাদাশীল করেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহা প্লাবনের কবল থেকে রক্ষা করে আল্লাহ নূহ আলাইহিস সালামকে সম্মানিত করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইহুদিদের সমস্ত চক্রান্ত নস্যাৎ করে ইহুদিদেরকে এক গোলক ধাঁধায় নিক্ষেপ করে ঈসা আলাইহিস সালামকে সসম্মানে সশরীরে জীবন্ত আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়ে ঈসা আলাইহিস সালামের সম্মান বৃদ্ধি করেছেন ও মুসলমান আমাদের নবীজি যখন মিরাজ গমন করলেন বাইতুল মাকদসে সকল নবীগণ যখন আসলেন সমস্ত নবীগণের কাতার দাঁড়িয়ে গেল ইমাম কে হবেন ইমাম কে হবেন ইমাম কে হবেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে সমস্ত সম্মানিত নবীগণের ইমাম বানিয়ে আল্লাহ আমাদের নবীজিকে সম্মানিত করলেন সকল সম্মানিত নবীগণের ইমাম বানিয়ে দিলেন আল্লাহ আমাদের নবীজিকে তিনি সবচেয়ে সম্মানী সারা দুনিয়ার সমস্ত সম্মান সম্মানীদের সম্মান এক জায়গায় একত্র করলে যতটুকু হবে আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আমাদের নবীজির সম্মানের হাজার কোটি গুণের এক ভাগের বিন্দু সমান হবে না সারা দুনিয়ার সর্বোচ্চ সম্মান দিয়েছেন কাকে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার সবচেয়ে সম্মান দিয়েছেন কাকে আমাদের নবীজিকে বলেন আমাদের আমাদের নবীজি আমাদের নবীজি ভাব সব থাকতে হবে আমাদের ভিতরে ভাব এই এলাকার চেয়ারম্যান সাহেব প্রধানমন্ত্রীর সাথে বিদেশে যদি সফরে যান এলাকার পান দোকানদার রিকশাওয়ালা সিএনজি ড্রাইভার কয় আমাদের চেয়ারম্যান প্রধানমন্ত্রীর সাথে বিদেশ যায় বাপরে বাপ প্রধানমন্ত্রীর সাথে চেয়ারম্যান বিদেশ যায় জন্য রিকশাওয়ালার ভাব আসে আমাদের নবীজি আল্লাহর আরশ পর্যন্ত সফর করেছেন আমাদের আমাদের নবীজি আমাদের নবীজি ভাব আছে আমাদের আমাদের নবীজি বলেন আমাদের নবী বলবো না নবীজি নবীজি এটা বাংলা সাহিত্যের একটা সম্মান সূচক শব্দ আমরা দাদাজি উস্তাদজি আব্বাজি এভাবে বলে থাকি সাধারণত সম্মান প্রদর্শনের জন্য শুধু নবী বললে আমাদের নবীজির প্রতি সম্মান কম দেখায় নবীজি বললে সম্মান একটু বেশি প্রয়োগ হয় কেন এজন্য যে অনেক সময় রাস্তায় সিএনজি ড্রাইভারে গাড়ি চালায় বাবা ছেলের নাম রাখছিল নূর নবী পাবলিকে ডাকে নবী কইয়া পাবলিকে কি কইয়া ডাকে এখন যদি জিজ্ঞেস করি এই সিএনজিটা কার তো উত্তর দেয় আমগো নবীর মানে হেগো এলাকার নবীর বুঝতেছেন নি এই নবীর দোকান থেকে 1 কেজি আটা নিয়ে আয় নবীর দোকান থেকে 1 ডজন ডিম নিয়ে আয় বলেন না আপনারা আচ্ছা সুন্নত নবীর রাস্তা নবীর তরিকা নবীর দেশ নবীর সিএনজিও নবীর দোহানো নবীর কথা বুঝেন নাই এজন্য সিএনজি নবীর থাকুক দোকান নবীর থাকুক সুন্নত নবীজির পথ নবীজির বলেন
আজকের আলোচনার বিষয় আমাদের নবীজি, আমাদের নবীজির শান সম্মান ইজ্জত। বলেন সারা দুনিয়ার সর্বোচ্চ সম্মান আল্লাহ তাআলা কাকে দান করেছেন? আমাদের নবীজিকে, আমাদের নবীজিকে। এটা স্বীকার করলেও তাই, স্বীকার না করলেও তাই, দুনিয়ায় বলুক তাও না বলুক তাও সর্বোচ্চ সম্মান দুনিয়াতেও হাসরেও জান্নাতেও, দুনিয়াতেও হাসরেও। হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওয়াবা মাকামে মাহমুদ দান করবেন। কি মাকাম? মাকাম মানে আসন, মাকাম মানে আসন, মাহমুদ মানে প্রশংসিত। কিয়ামতের ময়দানে একমাত্র প্রশংসিত আসন যদি আল্লাহ কাউকে দেন, আর তিনি হবেন আমাদের নবীজি। আমরা আজানের দোয়াতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি, ওয়া বাআসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআতা, আল্লাহ আপনি আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দান করেন যেই মাকামে মাহমুদের ওয়াদা আপনি করেছেন। বুঝা গেল কিয়ামতের ময়দানে সর্বোচ্চ মর্যাদার আসনের ওয়াদা আল্লাহ কার সাথে করেছেন? আর জান্নাত, অন্য হাদিসে আসছে জান্নাতে আল্লাহ তাআলা একটা মর্যাদাশীল আসন রেখেছেন, সেই আসনের নাম হলো ওসিলা। সেই আসনের নাম কি? ওসিলা। আমাদের নবীজি বলেন ওসিলা হলো জান্নাতের সর্বোচ্চ মর্যাদার একটা আসনের নাম। একজন মাত্র ব্যক্তিকে সেই আসনে জায়গা দেওয়া হবে, আমি আশা করি সেই একজন আমি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের সর্বোচ্চ মর্যাদার আসনে আসীন হবেন তিনি কে? আমাদের নবীজি বলেন যে ব্যক্তি আমার জন্য আল্লাহর কাছে ওসিলা চাইবে, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আমরা বলে থাকি আজানের জবাবে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, এই ওয়াসিলা আল্লাহর কাছে আমরা আজানের জবাবে বলে থাকি, উত্তরে বলে থাকি, দোয়ায় বলে থাকি, আল্লাহ আপনি আমাদের নবীজিকে ওয়াসিলা দিয়ে দেন, আল্লাহ আপনি আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দিয়ে দেন। আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবী কিয়ামতের ময়দানে কারো যেদিন সম্মান থাকবে না, কেউ যেদিন সম্মানিত হতে পারবে না, কোনো সম্রাটদের সম্রাটই চলবে না, প্রভাবশালীদের প্রভাব চলবে না, কিয়ামতের ময়দানে কোনো নবীগণের ইজ্জত প্রকাশ পাবে না, সেদিন একমাত্র মাকামে মাহমুদের অধিকারী হবেন আমাদের নবীজি। জান্নাতের বুকে যে যে সম্মানেই থাকুক না কেন, সর্বোচ্চ আসন সর্বোচ্চ সম্মানিত জায়গা হবে আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সম্মান এ মুসলমান, আমার আপনার আমাদের সম্মান আছে না নাই? প্রেস্টিজ আছে না নাই? সারা দুনিয়ার সমস্ত সম্মানীদের সম্মান একত্র করলে আমাদের নবীজির নখের কোনা পরিমাণ সম্মানও হবে না, হবে না। এখন আমার প্রশ্ন, এই প্রশ্নটা যৌক্তিক অযৌক্তিক সেটা বিবেচনা আপনারা করবেন, কিন্তু আমার প্রশ্ন, আমাদের প্রশ্ন, যেই সম্মানিত লোকদের মধ্য থেকে একজন সম্মানিত লোকের সম্মানের উপর আক্রমণ করে কেউ যদি কথা বলে, তো 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হয়, তো সারা জগতের সমস্ত সম্মানের সম্মানিতদের সারা সম্মানের বিরুদ্ধে তার ইজ্জতের উপর আক্রমণ করে কেউ যদি কথা বলে, তখন আপনাদের প্রেম কোথায় থাকে? তখন আপনাদের মুসলমানিত্ব কোথায় থাকে? তখন আপনারা তার বিরুদ্ধে কোনো বিচারের আওতায় আনেন না কেন? কেন নবীজির ইজ্জতের উপর আক্রমণ আসলে আপনারা চুপ থাকেন কেন? লা ইউমিনু আহাদুকুম, আমি আগেই বলছি নবীজি বলে দিয়েছেন ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি, যতক্ষণ তার বাবার চেয়ে মায়ের চেয়ে তার নবীজি বেশি প্রিয় না হবে, ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ তার সন্তানের চেয়ে নবীজি বেশি প্রিয় না হবে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চেয়ে যতক্ষণ নবীজি বেশি প্রিয় না হবে ততক্ষণ তুমি ইমানদার হতে পারবে না। তোমার বাবার চেয়ে নবীজি প্রিয় হতে হবে। বাবার বিরুদ্ধে কথা বললে যদি আইন থাকে, নবীর বিরুদ্ধে কথা বললে কেন আইন করবে না? সুতরাং তুমি ইমানদার হতে পারো নাই, চাপাবাজি করো, চাপাবাজি করো, ইমানদার হও, ইমানদার হও, ইমানদার হও। বাবা নয়, দাদা নয়, গণ নেতা নয়, নবীজির বিরুদ্ধে কেউ কথা বলবে, সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন প্রয়োগ করো, দেখবা ইজ্জত নিয়ে খেলা হবে না, নবীজির ইজ্জত নিয়ে খেলা হবে না, দেশে কোনো কোনো অসহিংস ঘটনা ঘটবে না। আইন প্রয়োগ করো, আইনের আওতায় আনো, দেখবা অনায়াসে দেশ ঠান্ডা হয়ে যাবে। কেন অপরাধীদের পক্ষ অবলম্বন করার অর্থটা কি?
এজন্য আমি বলছি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি। নবীজির ইজ্জত নিয়ে কথা হচ্ছে, আল্লাহর বান্দা বুঝে নিয়েন, নবীজির ইজ্জত নিয়ে কথা হচ্ছে। ততক্ষণ তুমি ইমানদার হতে পারবে না। আমি আগেই বলেছি যাদের দিলে কথা নাই তারা আওয়াজ দিবেন না, যাদের মুখে কথা তারা আওয়াজ দিবেন না, দিল থেকে কথা বের হলে আওয়াজ দিবেন। ততক্ষণ তুমি ইমানদার হবে না, যতক্ষণ নবীজি তোমার কাছে তোমার বাবার চেয়ে প্রিয় না হবে ততক্ষণ তুমি ইমানদার হবে না, যতক্ষণ নবীজি তোমার কাছে তোমার মায়ের চেয়ে প্রিয় না হবে ততক্ষণ তুমি ইমানদার হবে না, যতক্ষণ তোমার সন্তানের চেয়ে নবীজি বেশি প্রিয় না হবে ততক্ষণ তুমি ইমানদার হবে না, যতক্ষণ জগতের নেতা খেতা সব মানুষের চেয়ে নবীজি তোমার বেশি প্রিয় না হবে ততক্ষণ তুমি ইমানদার হবে না। এই 1000 বছর চিৎকার করে নবীজিকে ভালোবাসি হাত তোলো, খোদার কসম করে বলছি হাত উঠাইতে পারবে নবীজি বলেন তুমি ইমানদার হতে পারবে না। তোমার হাত উঠানোর দ্বারা ইমানদার হয়ে যায় না। এরকম ডিগবাজি খাওয়া পাবলিক আমরা চিনি, এরকম ধোকাবাজ বাটপার পাবলিক আমরা চিনি। নৌকা মার্কার বি কি বলে ধানের শেষ মার্কায় নির্বাচনে দাঁড়াইছে দুই চেয়ারম্যান, কথা বুঝিয়েন, বুঝার জন্য বলছে মার্কা এগুলো খুব দামি এই জন্য এগুলোর নাম নিছি, আর না হলে ওই ব্যাঙ্গের সাতার নামও নিতে পারতাম, এগুলোর নাম একটু দামি এই জন্য এগুলোর নাম নিছি। একজনে নৌকা মার্কায় আর একজনে ধানের শেষ মার্কায় চেয়ারম্যানিতে ভোটে দাঁড়াইছে, আর একজন সারা জীবন নৌকার বিরুদ্ধে ছিল, নৌকার বিরুদ্ধে ছিল, ওই ধানের শেষওয়ালার পক্ষে ছিল, শেষ পর্যন্ত নৌকাওয়ালা নির্বাচিত হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে। এবার ওই যে বেটা সারা জীবন দানের শেষের পক্ষে কাজ করছে, হ্যাঁ সুন্দর মতো বিস্কুটের ফুলটা তোলটা নিয়ে চেয়ারম্যান সাহেবের বাসায় এসে কয়, চেয়ারম্যান সাহেব আমরা ভোট না দিলে কি আপনি চেয়ারম্যান হয়েছেন কিনা, আমি ওই পাড়া আপনার কাজ করছি, সেই পাড়া আপনার কাজ করছি, ওখানে আপনার কাজ করছে, বলেন তো এক মিনিটের জন্য করছিল চেয়ারম্যান হয়েছে আর হ্যাঁ কি করে কথা কয় না। এরকম চাপাবাজ বাটপাট ডিগবাজি খোর পাবলিক আমরা চিনি, কথা কন। তুমি প্রথমে বিএনপি আসছিলে, এরপরে জাতীয় পার্টি হয়েছে, এরপরে প্রিয়ম পার্টি হয়েছে, এরপরে ওই পার্টি হয়েছে, এরপরে এই পার্টি হয়েছে, এইভাবে তুমি ডিগবাজি খাও এগুলো আমরা চিনি। সুতরাং তোমাদের ইমানদারের চাপাবাজির দাবি আমরা বুঝি, তোমাদের এই সমস্ত চাপাবাজি ইমানদারের দাবি আমরা বুঝি। যদি সত্যিকারে ইমানদার হয়ে যাও, সত্যিকারে আওয়ামী লীগের কর্মী হও, তো পিছন ইতিহাস তোমার বিএনপির কেন ছিল, পিছন ইতিহাস তোমার ফ্রিডম পার্টি জাতীয় পার্টির ছিল কেন? তুমি যদি আওয়ামী লীগের হও জন্মগত আওয়ামী লীগ হবা, তুমি যদি ইমানদার হও জন্মগত ইমানদার হবা, তুমি যদি প্রকৃত ইমানদার হও জন্মগত ইমানদার হবা। মুমিনের সামনে আইসা ইমানদার সাজাও, কাফেরদের সামনে যাইয়া কাফের সাজাও, মসজিদে আইসা ইল্লাল্লাহর জিকির দাও, কাবা শরীফে ইল্লাল্লাহর জিকির দাও, মন্দিরে গিয়া উলু উলু করো, এটা ইমানদারের আলামত নয়। মসজিদে ইল্লাল্লাহর জিকির করো, কাবা শরীফে ইল্লাল্লাহর জিকির করো, মন্দিরে যাই উলু উলু ধ্বনি দাও, এটা ইমানদারের লক্ষণ নয়। কথা বলেন এটা ইমানদারের, তুমি আওয়ামী লীগ হলে জন্মগত আওয়ামী লীগ হও, তুমি ইমানদার হলে জন্মগত ইমানদার হও। এ সমস্ত ডিগবাজি খাওয়া ইতিহাস আমরা চিনি, আমরা জানি। এজন্য মুসলমান আমার চেয়ে আমার নবীর দাম আমার কাছে বেশি, আমার বাবার চেয়ে আমার নবীর দাম আমার কাছে, আমার মায়ের চেয়ে আমার নবীর দাম আমার কাছে, আমার সন্তানের চেয়ে আমার কাছে আমার নবীর দাম। তাহলে তুমি ইমানদার, তাহলে তুমি, আর তা না হলে তুমি চাপাবাস না বলেন, তাহলে তা না হলে তুমি, আমরা বেঈমান বলবো না, এইটুকুন বলার ক্ষমতা অধিকার আমাদের নাই, অন্তত চাপাবাস রে চাপাবাস তো বলা যাবে। ডাক্তারি না কইরা ডাক্তারের দাবি করা চাপাবাজি বলেন, ডাক্তারি না না পইরা ডাক্তার দাবি করা, টেইলারি না যাই না টেইলার দাবি করা, ড্রাইভিং না জেনে ড্রাইভারি দাবি করা, ইমানদার না হয়ে ইমানদার দাবি করা চাপাবাজি তো বলা যাবে অন্তত। ও মুসলমান জমিন চিনেন, জমিন, জমিনের মালিক হলে সে হয় জমিদার, জমিনের মালিক হলে কি হয়, টাকার মালিক হলে মালদার, বলেন টাকার মালিক হলে, আর ইমানের মালিক হলে, ইমানের মালিক হলে। এখন একটা জমিনের মালিক না, সেখানে দাঁড়াইয়া যদি বলে এই জমিন আমার, তো বলেন সে কি আসলে জমিদার না জমিনের দাবিদার? আরো জোরে কোন, জমিদার না জমিনের দাবিদার? তো এই জাতীয় যারা দিল থেকে কথা বলে না, রাসূলের ইজ্জতে আক্রমণ আসে, যারা এর ব্যবস্থা গ্রহণ করে না, এরা ইমানদার নয় ইমানের দাবিদার। সর্বোচ্চ ইমানের দাবিদার হতে পারে, ইমানদার হতে পারে না। এজন্য আমাদের নবীজির ইজ্জত সবচেয়ে বেশি, নবীজির ইজ্জত সবচেয়ে বেশি, নবীজিকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। নবীজি বলেন যদি ভালো না বাসো তো ইমানদার থাকতে পারবা না, ভালো না বাসলে ইমানদার থাকতে,
ভালোবাসা মানুষকে মানুষ ভালোবাসে পাঁচ কারণে, কয় কারণে সংক্ষিপ্ত বলছি, এক নাম্বার গুণের কারণে। আপনারা চোখ বন্ধ করে ইনসাফের সাথে বলেন তো, হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের মধ্যে সর্বোচ্চ গুণের অধিকারী মানুষকে? কোনো সন্দেহ? কোনো ভুল? সর্বোচ্চ গুণের অধিকারী মানুষ। তাহলে গুণের কারণে যদি ভালোবাসা পাওয়ার যোগ্য হন, সর্বোচ্চ গুণের অধিকারী যিনি, তিনিই তো সর্বোচ্চ ভালোবাসা পাওয়ার যোগ্য। দুই নম্বরে মানুষ মানুষকে ভালোবাসে সৌন্দর্যের কারণে, সুন্দরের কারণে। ফুটফুটে ছেলেটা, সুন্দর ছেলেটা আদর করতে মন চায়, মায়া করতে মন চায়, সুন্দরের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আল্লাহর কসম করে বলছি, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মাখলুক আল্লাহ তৈরি করেছেন, সমস্ত মাখলুকের সুন্দর এক জায়গায় একত্র করলে তার চেয়েও বেশি সুন্দর আল্লাহ আমাদের নবীজিকে বলেন। ওয়া আহসানু মিন কালাম তারা কাত্তু আইনি, واحسن من كلام ترقت عيني، واجمل من كلام تلد النساء، خلقت مبرئا من كل عيب، كانك قد خلقت كما تشاء. حضرت حسان بن ثابت বলেন, واحسن من كلام ترقت عيني، তোমার চেয়ে সুন্দর, তোমার চেয়ে সুন্দর আমার এই চক্ষু আর কাউকে দেখেনি। واجمل من كلام تلد النساء، কোন মহিলা তোমার চেয়ে শ্রেষ্ঠ কোন সন্তানের জন্ম দেয়নি। খলিকতা মুবাররা আমিন করলে আইমিন, তুমি সমস্ত দোষ ত্রুটির ঊর্ধ্বে হয়ে দুনিয়াতে আগমন করেছ, কেমন জানি তুমি যেমনে চাইছো আল্লাহ তোমার তেমনি বানিয়েছে। সমস্ত সৌন্দর্যের সেরা সুন্দর মানুষকে সাহাবী রাসুল বলেন, পূর্ণিমার রজনীতে আকাশের চাঁদের দিকে তাকাই, ঝকঝক চাঁদ দেখি আর নবীজির চেহারা দেখি, সেই পূর্ণিমার চাঁদের সৌন্দর্যের ম্লান হয়ে যায় আমাদের নবীজির সৌন্দর্যের কাছে। চাঁদের সৌন্দর্য ম্লান হয়ে যায় নবীজির সৌন্দর্যের কাছে। সর্বোচ্চ সুন্দর মানুষকে? তাহলে সৌন্দর্যের কারণে সর্বোচ্চ ভালোবাসা পাওয়ার যোগ্য কে? ও মুসলমান আল্লাহর বান্দাগণ, তিন নম্বরে মানুষ মানুষকে ভালোবাসে আত্মার সম্পর্কের কারণে, আত্মীয়তার কারণে। উম্মত, আপনি নবীজির সাথে আত্মার সম্পর্ক রাখেন বা না রাখেন, কেয়ামত পর্যন্ত আগত সকল উম্মতের সাথে নবীজির আত্মার সম্পর্ক আছে না নাই? নবীজি ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে জিব্রিল আলাইহিস সালাম হযরতে আজরাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল তো কখনো আসে নাই, নতুন আসছে, আপনার সাথে সাক্ষাৎ করবে। নবীজি আসতে বললেন, আসলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি উম্মতের সাথে থাকবেন না রফিকে আলা, বড় বন্ধুর কাছে চলে যাবেন? আমাদের নবীজি বলেন, আমার তো আগ্রহ বন্ধুর কাছে যাব, কিন্তু আমার উম্মতের কি হবে সেটা আগে আমাকে বলতে হবে। ও উম্মত, তোমার সম্পর্ক আত্মার নবীজির সাথে থাক বা না থাক, ইন্তেকালের আগ মুহূর্তে আজরাইলকে নবীজি উম্মতের কথা জিজ্ঞেস করে, উম্মতের কথা জিজ্ঞেস করে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? দাউদ আল ইসলামের উম্মতকে বানর বানিয়ে দেওয়া হয়েছে, আমার উম্মত তো জেনা করবে, আমার উম্মত তো ক্যাসিনো ক্লাবে জুয়ার আড্ডা দিবে, আমার উম্মত তো অনায়াসে মানুষকে পিটিয়ে হত্যা করবে, আমার উম্মতেরাই তো এল মদ আর মাদকের বাজার সস্তা করবে, আমার উম্মতেরাই তো আরেকজনের জায়গা দখল করবে। তো বলো আজরাইল, আমার দাউদ আল ইসলামের উম্মতকে বানর বানানো হয়েছে, আমার উম্মতের কি হবে? হযরতের আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে আওয়াজ, আল্লাহর কাছ থেকে সুসংবাদ নিয়ে আসলেন, আপনার উম্মতকে জমিনের বুকে হঠাৎ কোনো শাস্তি দ্বারা প্রয়োগ, কি বলে, আক্রমণ করা হবে না, আঘাত করা হবে না, হঠাৎ কোনো শাস্তি দিয়ে আপনার উম্মতকে গ্রেফতার করা হবে না। বলেন তো, আমাদের নবীজি আমাদের সাথে আত্মার সম্পর্ক আছে না নাই? আমাদের থাকলে না থাক নবীজির, কম না সর্বোচ্চ? তাইলে বলেন, আত্মার সম্পর্কের কারণে, আত্মীয়তার কারণে যদি কেউ ভালোবাসা পাওয়ার যোগ্য হন, তো সর্বোচ্চ আত্মার সম্পর্ক কার সাথে? সর্বোচ্চ ভালোবাসা পাওয়ার যোগ্য কে? চার নাম্বার, কেউ একজন কাউকে কিছু দিলে সে তাকে ভালোবাসে, কেউ কাউকে কিছু দিলে সে ভালোবাসে। মনে করেন আপনার অধীনস্থ ড্রাইভারকে আপনি ঈদের সময় 1000 টাকার লাল নোট দিলেন, এক সেট কাপড় দিলেন, বাবার জন্য লুঙ্গি দিলেন, মায়ের জন্য শাড়ি দিলেন, এটা নিয়ে সে বাড়িতে চলে গেল, এরপরে স্যারের কাছে ফোন দিল, এক নিঃশ্বাসে 36 বার, স্যার স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ভালো আছি স্যার, এই যে স্যার স্যার করে, বলেন এটা কিসের কারণে? ওই 1000 টাকার লাল নোট কোন, এ কিসের কারণে? তাহলে কিছু কাউকে দিলে সে ভালোবাসে কিনা? আল্লাহর কসম, পৃথিবীর কেউ আমাদের নবীজি থেকে নেয় নাই এমন নাই। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন,
চাই সে মানুষ হোক অমানুষ হোক, চাই সে মানুষের মধ্যে মুসলিম হোক অমুসলিম হোক, চাই সে পশু হোক গরু হোক ছাগল হোক, চাই সে কীট পতঙ্গ হোক, চাই সে জামাদাত হোক নাবাদাত হোক, চাই সে স্থাবর হোক অস্থাবর হোক, সমস্ত সম্পদ সমস্ত বস্তু সমস্ত মখলুক আমাদের নবীজির কাছে ঋণী। আমাদের নবীজি পৃথিবীকে যা দিয়েছেন আর কেউ পৃথিবীকে এত বেশি দিতে পারে? তাহলে সর্বোচ্চ দিয়েছেন কে? দিলে তিনি ভালোবাসা পান কিনা? সর্বোচ্চ যিনি দিয়েছেন সর্বোচ্চ ভালোবাসাও তিনি। পাঁচ নম্বর, মানুষ মানুষকে ভালোবাসে আখলাকের কারণে, চরিত্রের কারণে। মানুষ মানুষকে ভালোবাসে আখলাকের কারণে, চরিত্রের কারণে। ও মুসলমান সমাজের কোটি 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 টাকাওয়ালা, কিন্তু তার আখলাক ভালো না, সব ধরনের কাজে তাকে ডাকা হয় না। কিন্তু সাধারণ সাধারণ একজন মানুষ, তার আখলাক ভালো, চরিত্র ভালো, চলাচল ভালো, মানুষের সাথে সৌজন্যমূলক চলাচল ভালো, তখন যে কোনো কাজে তাকে মানুষ ডাকার চেষ্টা করে। বুঝা গেল আখলাকের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আমাদের নবীজি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সর্বোচ্চ আখলাক আমি আল্লাহ আপনাকে দান করেছি। নবীজি বলেন, উতিতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, জগতের সমস্ত আখলাকের পরিসমাপ্তি ঘটানোর জন্য আমি দুনিয়াতে আগমন করেছি। বলেন, সর্বোচ্চ আখলাকের অধিকারী মানুষ কে? আখলাকের কারণে যদি কেউ ভালোবাসা পায় তো সর্বোচ্চ আখলাকের অধিকারী তিনি, সর্বোচ্চ ভালোবাসা পাবেন তিনি কে? মানুষ মানুষকে কয় কারণে ভালোবাসে? এক নাম্বার গুণ, সর্বোচ্চ গুণের অধিকারী জোরে বলেন কে? দ্বিতীয় নম্বর সৌন্দর্য, সর্বোচ্চ সুন্দর কে? তৃতীয় নম্বর আত্মীয়তা, সবচেয়ে আত্মার সম্পর্ক কার? চার নম্বরে দান অনুদান, সবচেয়ে বেশি আমাদেরকে দিয়েছেন কে? পাঁচ নম্বরে আখলাক, সর্বোচ্চ আখলাকের অধিকারী মানুষ কে? এবার সারা জগতের সমস্ত থার্মোমিটার একত্র করেন, রাডার মেশিন একত্র করেন, আল্লাহর কসম করে বলছি এই পাঁচটা জায়গায় পৃথিবীর আর কেউ এক বিন্দু পরিমাণও সামনে অগ্রসর হতে পারে না। সর্বোচ্চ পর্যায়ের এই পাঁচ গুণের অধিকারী যিনি, তিনিই তো সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। এই জন্য আমাদের নবীজি আমাদের কাছে আমাদের প্রাণের চেয়েও বেশি প্রিয়। আমাদের নবীজি আমাদের কাছে আমাদের প্রাণের চেয়েও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি আমার সন্তানের চেয়ে বেশি না? নবীজি বলেন, নবী এরপরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের চেয়েও বেশি ভালোবাসি কিন্তু নিজের চেয়ে বেশি না? নবীজি বলেন, ওহো, এখনো তুমি ঈমানদার হতে পারো নাই? এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বলেন, এতক্ষণে তুমি ঈমানদার, বদরের যুদ্ধে মাত্র 312 জন সাহাবাই কেরামকে নিয়ে যখন নবীজি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, মাত্র দুইটা তরবারি তাদের সাথে, দুইটা ঘোড়া ঘোড়া তাদের সাথে, ও মুসলমান নিরস্ত্র অস্ত্র হারা এমন নিরীহ নিরস্ত্র সাহাবাই কেরাম নবীজির সাথে আছেন, ওইদিকে 1000 সশস্ত্র বাহিনী একেবারে কাতারবদ্ধ হয়ে রেডি হয়ে গেছে মুসলমানদেরকে উৎখাত করবে। আমাদের নবীজি সাহাবাই কেরামকে সাথে নিয়ে পরামর্শ করলেন, সাহাবিগণ কি করতে পারি এখন? একজন মুহাজির সাহাবি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে আপনার চারদিকে মজবুতের সাথে দাঁড়াবো, আপনি যেদিকে বলবেন সেদিকে যাব। আবার নবীজি জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীগণ, এমন মুহূর্তে আমরা কি করতে পারি? আরেকজন মুহাজির সাহাবি দাঁড়ালেন, মুসলমান মুহাজির বলা হয় যারা মক্কা বা অন্যান্য এলাকা থেকে হিজরত করে মদিনায় আসছেন, আনসার সাহাবি বলা হয় যারা মদিনায় সাহাবী একরামকে ও নবীজিকে আশ্রয় দিয়েছেন। আমাদের নবীজি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, মুহাজির সাহাবি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দৃঢ়তার কোনো অভাব থাকবে না, মজবুতের সাথে আমরা আপনাকে পরিবেষ্টন করে তাদের মোকাবেলা যুদ্ধ করে যাব, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত, একটার মাত্র নিঃশ্বাসের ফোঁটা থাকা পর্যন্ত আমরা আপনার সাথে আপনাকে আগলে রেখে যুদ্ধ করে যাব। নবীজি আবার জিজ্ঞেস করেন, সাহাবায়ে কেরাম, এখন আমি কি করতে পারি? একজন সাহাবী মুহাজির তিনি আবার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চতুর্দিক থেকে আপনার সাথে থেকে যুদ্ধ করব। ও মুসলমান, নবীজি আবার জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম কি করতে পারি? প্রথম জবাব দিলেন মুহাজির, দ্বিতীয় জবাব দিলেন মুহাজির, তৃতীয় জবাব দিলেন মুহাজির। মুহাজির কারা? যারা বিভিন্ন দেশ থেকে নবীজির পায়ে এসে পড়েছে, যারা বিভিন্ন জায়গা থেকে মদিনায় এসে উপস্থিত হয়েছে, তারা তো জীবন দিয়েই এখানে এসেছে, নতুন করে জীবনের কথা শোনার দরকার নাই। নবীজির টার্গেট হলো আনসাররা কি বলে, আনসার সাহাবীরা কি বলে। নবীজি চতুর্থবার জিজ্ঞেস করলেন, সাহাবাই কেরাম, এখন আমরা কি করতে পারি? একজন সাহাবী আনসার সাহাবী
টনক নড়ে উঠল, তিনবার উত্তর দেওয়া হলো উত্তর হইল না। এরপরে নবীজি জিজ্ঞেস করেন কেন, আনসার সাহাবী দাঁড়িয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি মনে করবেন না মূসা আলাইহিস সালামের উম্মতের মতো আমরা বলবো ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা আপনি আর আপনার রব গিয়ে যুদ্ধ করেন, এই কথা আমরা বলবো না ইয়া রাসূলুল্লাহ। যদি আপনি বলেন সমগ্র ছাপিয়ে পড়বো, যদি বলেন আগুনে ছাপিয়ে পড়বো, যদি বলেন সহ্য পাহাড় থেকে সঙ্গে নিজের জীবনকে মিলিয়ে দেব। তারা সাহাবাই কেরাম নবীজিকে ভালোবাসা দেখা দিয়ে দেখিয়ে গেছেন, আমরা সেই সাহাবিদের অনুসারী নবীজিকে ভালোবাসি। আল্লাহর কসম করে বলি নিজের জীবন শেষ করতে পারি, নবীজির ইজ্জত আক্রমণ আসে ছাড় দিতে পারি না। একজন নয়, দুজন নয়, চারজন নয়, সাত শেষ, আটজন নয়, 8,000 নয়, 8,00,000 নয়, 8 কোটি নয়, বাংলাদেশের 16 কোটি মুসলমান নবীজির ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে জীবন দিবে। কয়জন তোমরা শেষ করবা, কয়জন শেষ করবা নবীজির ইজ্জতের উপর আক্রমণ করে কথা বলবা, জীব ছেড়ে ফেলা হবে, জীব ছেড়ে ফেলা হবে, জীব ছেড়ে ফেলা হবে। নবীজির ইজ্জতের উপরে কোন আক্রমণ আমরা সহ্য করব না, কথা বলেন নবীজির ইজ্জতের উপর আক্রমণ আমরা সহ্য করব না। আমাদের নবীজির শান নিয়ে কথা আমরা বলবো না। এই মিম্বর কার? আরে বলেন মিম্বর কার? এই মিম্বারে যদি আওয়াজ উঠে একমাত্র নবীজির আওয়াজ উঠবে, এই মিম্বারে যদি কথা হয় তো নবীজির কথা হবে। মিম্বর কার? নবীজির মিম্বর। প্রথম নবীজি বসেছেন, নবীজির ইজ্জত নিয়ে টানা হেসরা করবা, আর আমরা নবীজির মিম্বরে নবীজির দায়িত্ব নিয়ে বসে নবীজির সম্মান নিয়ে কথা বলবো না? কোনো কথা বলবেন না আল্লাহর ওয়াস্তে। আমরা সম্মানের সাথে সবাইকে ইজ্জত দিতে জানি কেন? বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো হিন্দু ধর্মগুরুর বিরুদ্ধে কোনো মুসলমানে কথা বলছে দেখছেন? হাটহাজারী মাদ্রাসায় যান, এই মসজিদের মিনারা এই হিন্দুদের মন্দিরের মিম্বর, মন্দিরের মাথা একেবারে পাশাপাশি, একটা ফুল তো সেই মন্দিরের দিকে যায় না। দারুল উলুম দেওবন্দে দেখেছি বাংলাদেশে অগণিত মন্দির আছে, কোনো মুসলমান তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলে না, তাহলে তোমরা কেন আমাদের নবীজির ইজ্জত নিয়ে কথা বলবা? কেন বলবা? চাই সে মুসলিম হোক, চাই সে অমুসলিম হোক, মুসলিম নামদারি হোক, অমুসলিম নামদারি হোক, যেই হোক, আমাদের নবীজির সম্মান নিয়ে কথা বললে এটা আমরা মানবো? এটা আমরা মানবো না, এটা আমরা মানবো না মুসলমান। এই জন্য আজকে জুমার মসজিদ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, নবীজির জীবনী পড়েন, নবীজির সম্মান নিয়ে কথা বেশি বেশি আলোচনা করেন, চর্চা করেন। আরে আপনার ছোট্ট বাচ্চাটাকে রাত্রেবেলা শুয়ে থেকে ঘুম পাড়ানোর সময় টোনাটুনি আর টেপাটেপি, আর ওই এক দেশে ছিল এক রাজা, রাজার নাই মাজা, যে কিচ্ছা কাহিনী বলেন ওই কিচ্ছা বাদ দিয়ে নবীজির জীবনী আলোচনা করেন। ওরে সন্তানকে ঘুম পাড়ানোর সময় এক দেশে এক রাজা ছিল, রাজার শাহজাদা ছিল, এই সমস্ত শাহজাদা সাহ কি বলে শাহজাদীদের কাহিনী না বলে সাহাবাই কেরামের ইতিহাস সন্তানের কানে পৌঁছান, সাহাবাই কেরামের জীবনী পড়েন, সাহাবাই কেরামের জীবনী পড়েন, নবীজির জীবনী পড়েন। নবীজির নাম কি? একেবারে ইনসাফের কথা, মুসলিম আমরা, আমরা মুসলিম, আমরা গরুর গোশত খাই, আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, আমরা নিজের নামে মোহাম্মদ আবদুল্লাহ লেখি, কিন্তু আপনি একটু জিজ্ঞেস করেন নবীজির নাম কি, জন্ম কবে, মৃত্যু কবে, বাবার নাম কি, নবীজি নবুয়ত কবে পেয়েছেন, কত বছর নবুয়ত ছিল, মক্কায় কতদিন ছিলেন, মদিনায় কতদিন ছিলেন, ইসলামের দাওয়াত দিতে তিনি কি পরিমাণ ত্যাগ আর তিতিক্ষা স্বীকার করেছেন, একটু জিজ্ঞেস করেন, শতকরা 99 জন লোক জানে না। আপনি তো নবীজির উম্মত, কয়জন নবীজির জীবনী জানেন? এজন্য বলছি মুসলমান, নবীজির শান সম্মান ইজ্জত আবরু এগুলোর উপরে কথা বললে, জোরে জোরে চিৎকার দিয়ে স্লোগান দিলে কোনো লাভ হবে না। এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, মরণের আগ মুহূর্ত পর্যন্ত নবীজির জীবন ইতিহাস আমরা চর্চা করব, পড়ব, আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির মহাব্বত দান করুন। এখানে যতজন আছেন মাইকের আওয়াজে যতজনের কানে আমার এই কথাগুলো যাচ্ছে, আমার এই কথাগুলোকে যতজনের সাপোর্ট দিয়েছেন, সমর্থন দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, সবার জন্য আমার দিলের গভীর থেকে দোয়া, আল্লাহ সবাইকে জীবনে একবারের জন্য হলেও অন্তত নবীজির রওদা জিয়ারতের তৌফিক দান করো, একবারের জন্য হলেও রওদা তুমির রিয়াদিল জান্নায় দুই রাকাত নামাজ আদায়ের তৌফিক আমাদেরকে দান করো, একবারের জন্য হলেও নবীজির রওদার পাশে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দিল থেকে নবীজিকে সালাম পেশ করার তৌফিক আমাদেরকে দান করো। ও আল্লাহর বান্দাগণ, নবীজির ইজ্জত সবচেয়ে বেশি, কথা বলেন, নবীজির সম্মান সবচেয়ে বেশি, আমরা আমাদের ইজ্জত কো
ইজ্জত কই? আমাদের শান শওকত ইজ্জত কোথায়? হ্যাঁ, কোটি কোটি হাজার কোটি টাকা নিয়ে দাপট নিয়ে চলি, আজকের পত্রিকায় সেই দাপটওয়ালা করে রিমান্ড শেষ করে কারাগারে পেশ করছে। কই তোমার সম্মান? সেই সব টাকাওয়ালা দাপট সম্রাটরা কোথায়? যারা রিমান্ডের পরে জেলখানায় যেতে হয়, কোথায় তোমাদের সম্মান? থাকবে না কারো সম্মান, থাকবে না কারো সম্মান। যেখানে কোনো সম্মান থাকবে না, সেখানে একমাত্র সম্মানের অধিকারী মানুষ হবেন আমাদের নবীজি। সেখানে একমাত্র সম্মানের অধিকারী মানুষ কে হবেন? সুতরাং আমাদের নবীজির সম্মান নিয়ে চর্চা করো, আর কারো সম্মান নিয়ে চর্চা করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। সম্মানিত লোকদের নামে এখন পাবলিক টয়লেট বানায় মানুষে, বা ইংরেজি খুব চর্চা হয়, ইংরেজি সব জায়গায় পৌঁছে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক, ইংরেজি সব জায়গায় পৌঁছে, বাথরুমের কমোডের মধ্যেও দেখছি। কোন বাথরুমের? অনেক দামি, অনেক দামি ইংরেজি সব জায়গায় গেছে, গা বাথরুমের কমোডেও গেছে। সম্মানী, অনেক সম্মানী। সেদিন দেখছি পাবলিক টয়লেটের নামও রাখছে তোমার নাম। সম্মানের, সম্মানীদের সম্মান দিও, অসম্মানী কইরো না। ইজ্জতওয়ালাদের ইজ্জত দিও, ইজ্জত নষ্ট করার চেষ্টা করিও না। কথা বলেন ঠিক কিনা? সর্বোচ্চ সম্মানের অধিকারী কে? এখন বলেন এই সম্মানের উপর আক্রমণ যারা দিবে তাদেরকে ছাড় দেওয়া? সুতরাং কাদিয়ানিরা আমাদের নবীজির সম্মানের, খতমে নবুয়তের সর্বোচ্চ আসনে আক্রমণ দেওয়ার চেষ্টা করছে। আমাদের দিলি কথা, মনের কথা, শ্রেষ্ঠ দাবি, সময়ের প্রয়োজনে সবচেয়ে বড় আওয়াজ, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিদেরকে যারা সমর্থন দিবে তারাও বলেন, কাদিয়ানিদের পক্ষে উকালতি যারা করবে তারাও, কাদিয়ানিদেরকে রাস্তা করে দিবে যারা তারাও, আমাদের নবীজির ইজ্জত আর আব্রু নিয়ে যারা ছিনিমিনি খেলবে, নবীজির খতমে নবুয়তের উপর আক্রমণ যারা দিবে সব। নব্য আরেক কাফের হইছে এখন দেওয়ানবাগি। হ্যাঁ কয়, আমার অনেক মুরিদরা আমারে রাসুল হিসেবে দেখে। আরো জোরে কন্যা রসুল্লাহ। আচ্ছা, যে ব্যক্তি বলে আমি রাসুল সে জোরে বলেন। আরে বাড়তে বাড়তে কোন জায়গায় গেছে জানেন? এক বক্তব্য ওদিন শুনলাম, কয় তোমরা যে মুর্শিদের হাত ধরে সামনে যাচ্ছ, আরশে যাইয়া দেখবা যে মুর্শিদ হেনে ফ্যাট ফুলে বই রিস বলে আরশে যাইয়া বই থায়। এক মুরিদেরে ওদিন জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তোমরা এর সেজদা করো কেন? কয় আমরা তো আল্লাহকে দেখি না, তো আল্লাহ আমাদের মুর্শিদের রূপে আমাদের সামনে আসে, আমরা আল্লাহরে সেজদা। ওই মিয়া, আল্লাহ খালি মুর্শিদের রূপ নিতে পারে, মুরিদের রূপ নিতে না পারে না? মুরিদের রূপ আল্লাহ নিতে পারে না? তো তুই কত নম্বর বেকুব, সারা জীবন খালি মুর্শিদের রূপে আল্লাহর সেজদা করস, মাঝে মধ্যে মুর্শিদরেও কইস আজকে আল্লাহ কিন্তু আমার রূপে আইছে, তুই আমারে মার। কথা কন, আল্লাহ হেফাজত করো। মা ফাতেমা আমার স্ত্রী, কত নম্বর তাসিরে গর্দব, শুরুতে কয় মা, পরে কয় স্ত্রী। মা ফাতেমা আমার স্ত্রী, মা হইলে স্ত্রী কেমনে হয়? আরে কতক্ষণ মা হইলে আবার স্ত্রী কেমনে হয়? 25 বছরের একজন যুবক 80 বছরের এক বুড়ারে বলতেছে, আমিয়া তোমার দাদা তো আমার ভাইরা ছিল। কতক্ষণ হেরে কি করতে হইব? তারসিরা কি করতে হইব? 25 বছরের যুবকে যদি 80 বছরের বুড়াকে বলে তোমার দাদা আমার ভাইরা ছিল, এরে কি বলতে হবে? এখন যদি বলে যে মা ফাতেমা আমার স্ত্রী, তো একই সমান সমান কি দাঁড়ালো? যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নহের ভাইরা। কথা কোন, তো 1500 বছর আগের একজন লোকে যে নিজের ভাইরা কইতে পারে, একই তার সিরা হইতে পারে না তার নাই ওই? কথা বুঝেন নাই? ও যে কত বড়, কত বড়, কি কইতাম, তার সিরা, তার সির থাকলে না সির তুমি নাই ওই পাগল। জোরে কোন, কত জঘন্য কথা। এক ভিডিওতে দেখলাম বলতেছে, আমার কোন নবী কোন রাসূল এত মর্যাদা পায় নাই, দেওয়ানবাগিরে আল্লাহ যত মর্যাদা দিছে, কোন নবী রাসূল ওলি আউলিয়া এত মর্যাদা পায় নাই, দেওয়ানবাগিরে আল্লাহ যত মর্যাদা দিছে। আরো জোরে কয় না, নাউজুবিল্লাহ। কয় এটার প্রমাণ কি? তো প্রমাণ স্বরূপ দলিল পেশ করছে যে তাকে চাঁদে দেখাইছে আল্লাহ। কোথায় দেখাইছে? কয় আমারে যখন চাঁদে দেখানো হলো, আমার লক্ষ লক্ষ মুরিদানরা আমাকে টেলিফোন করে অস্থির করে ফেলতেছে যে হযরত আপনাকে চাঁদে দেখছি। কয় যখন আমি বাসায় গিয়ে আমার স্ত্রীর এই খবর বললাম, স্ত্রী কান্না শুরু করলো। কোন স্ত্রী কি শুরু করছে? জোরে কোন স্ত্রী কি শুরু করছে? এবার অঙ্কটা বলেন, তাকে দেখা গেছে কই? দেখছে কতজনে?
লক্ষ লক্ষ বলেন দেখছে কত জনে এই ঘটনা শুনিয়া কানছে কে এবার সমান সমান অঙ্কটা আমি বলে দেই আমরা সারা জীবন কবিদের কবিদার মধ্যে পেয়েছি চাঁদের বুড়ি পড়ছেন কি না তাহলে বোঝা গেল সারা জীবন শুনে আসছি চাঁদের মধ্যে একটা বটগাছ আছে বটগাছের তলে একটা বুড়ি আছে বুড়ি বসে বসে সুতা কাটে পড়ছেন বা শুনছেন এরকম কথা শুনছেন কি না এ মুসলমান এবার দেওয়ানবাগির বউ কান্দে কি লিগা এটার ফলাফল আমি বের করলাম কি যে ওই বেটা বেডিয়ে চিন্তা করলো দুনিয়াতে তুই আমারে বিয়ে করলি করলি কিন্তু চান্দে এক লাখ লাখ বুড়ির কাছে তুই কি করতে গেছিস ক তুই আমারে বিয়ে কইরা আবারে তুই তুই এক লাখ লাখ চান্দের বুড়ির কাছে কি লিগে গেছিস কি কি করছিস এবার আপনি বলেন সে যে গেছে এটা তার একরার আছে কিনা সে স্বীকার করছে কিনা সে যে গেছে তার লক্ষ লক্ষ মুরিদরা দেখছে কিনা তো লুচ্চামির জন্য চারজন সাক্ষী হলেই যথেষ্ট তোর লাখ লাখ সাক্ষী তুই যে লুচ্চামি করছিস এখানে কি লেগে গেছিস এক লাখ লাখ কি কি করে আসছিস এটা ক এ বুড়ির কাছে যাইয়া তুই কি কি করছিস এটা ক কথা কন এর চেয়ে জঘন্য ভণ্ডত বর্তমান সময় আর হতে আমাদের নবীজির ইজ্জত নিয়ে কথা বলবো আমরা এটার জবাব দেব না এটা হতে পারে না সুতরাং আজকের সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ কথা সারা দুনিয়ার সর্বোচ্চ সম্মানের অধিকারী একজন ব্যক্তি আমাদের নবীজি বলেন কে আমাদের নবীজির সম্মান নিয়ে টানা হেসরা করবে এটা অন্তত আমরা নগণ্য উম্মত হয়ে মেনে নেব না আল্লাহ সবাইকে কবুল করুন নবীজির মহাব্বত সবাইকে দান করুন আমিন